চিপস খাওয়ার জন্য কে এত এত পাগলাপাড়া করে রে? চিপসটা তোর খাওয়ার জিনিস, এটা তো আমার খাওয়ার জিনিস। এটা কি ধরনের, এটা কি চকু পিটু পিটু? আমি দেব না, এটা আমি খাবো। হ্যাঁ আমি খাবো। নো, আমি খাবো। লোকের বাইরে খাবারের ওপর নজর লাগে, তুই দেখতে তুই লিটারালি আমাকে নজর দিচ্ছিস, তুই আমাকে নজর দিচ্ছিস। যা এনে খা, আর দেবো না। নো, হ্যাপি বার্থডে। ও আমার জামাতেই মুখ মুছতে হবে। নো, আর নেই নেই নেই।